হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকের এই রেসিপিটা একটু অন্য ধরনের। এটা দেখে লোভ লাগছে না? এবার কথা বেশি না বাড়িয়ে চলুন ডাইরেক্টলি আমরা রেসিপিতে যাই। এই রেসিপির নাম ভেজ এগ বল, মানে ভেজিটেবল এগ বল। ফার্স্টে আমরা কড়াইতে হোয়াইট অয়েল ঢেলে নিলাম। দেন ওর মধ্যে চপড মূলো দিয়ে দিলাম। তারপর দিলাম চপড গাজর আর বিনস, আর একটা লঙ্কা কুচি দিলাম। দেন এর মধ্যে দিচ্ছি চপড পেঁয়াজ কলি। এই সব দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে। এটার নাম ভেজিটেবল এগ বল, কারণ এর মধ্যে নানান ধরনের ভেজিটেবল আছে, আর এইটা হচ্ছে শীতকালেই বেশি এই ভেজিটেবলস গুলো পাওয়া যায়। দেন এর মধ্যে দিচ্ছি আমরা চপড রেড চিলি। সব দিয়ে ভালো করে এটা নাড়িয়ে নিতে হবে। এটা একটু হাফ ফ্রাই হবে, এবার আমরা ঢেকে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়। তারপরে ঢাকনা খুলে আবার আমরা নাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো সল্ট। সল্ট অ্যাকর্ডিং টু ইয়োর টেস্ট, যেরকম যার টেস্ট হবে সেই অনুসারে সল্টের কোয়ান্টিটিটা কমবে বাড়বে। দেন এর মধ্যে দিচ্ছি আমরা টারমারিক পাউডার, মানে হচ্ছে হলুদ গুঁড়ো। দেন আমরা দিচ্ছি হচ্ছে কাশ্মীরি মির্চ। দেন আমরা লাস্টলি যে মশলাটা দিচ্ছি সেটা হচ্ছে অরিগানো। অরিগানো এমন একটা মশলা যার মধ্যে সব ফ্লেভারই থাকে। অরিগানো দিলে কিন্তু আর কোনো মশলা সেরকম প্রয়োজনই পড়ে না। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো হাফ বয়েলড মটরশুঁটি। এটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। দেন দিয়ে দেবো ধনে পাতা কুচি। তারপর আমরা একটা বলে দুটো ডিম দিচ্ছি। ডিম যখন একটু ফেটিয়ে দিয়েছিলাম তখন একটু ডিমের খোসাটা পড়ে গেছিল, সেটা আমরা উঠিয়ে নিয়েছি। আর একটা ডিমও আমরা দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিলে না, ডিমটা দিয়ে যদি কোনো রেসিপি করা যায় সেটা কিন্তু খুব ফ্লাফি হয়। দেন এই মিক্সচারের মধ্যে, মানে এই ডিম ফেটানোর মধ্যে আমরা বেসন দিয়ে দিলাম। এবার বেসন দিয়েও সেটা ফেটিয়ে নিতে হবে। এখানে লাম্পস থাকলে কোনো প্রবলেম হবে না, সেজন্য ওই নিয়ে কোনো মানে ইয়ে নেই কি লাম্পস আছে বলে হবে না। লাম্পস থাকলেও কিছু প্রবলেম হবে না। দেন এই মিক্সচারটা, মানে এই ব্যাটারটা একটা বড় বোলে আমরা ট্রান্সফার করে নিলাম, যেহেতু এর মধ্যে আমরা ওই মিক্সড ভেজিটেবল গুলো দেবো। দেন এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে ভালো করে আবার ফেটিয়ে নিতে হবে।
তারপর আমরা ওই মিক্স ভেজিটেবলটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার নাড়িয়ে নিতে হবে। এবার আমরা একটা উত্তপম কড়াই নিলাম, সেখানে ডিফারেন্ট খোপ মতন থাকে। এই খোপের মধ্যে এক একটা খোপের খোপের মধ্যে আমরা ওই যেহেতু ওই ব্যাটারটা দেবো, তার জন্য তার আগে এগুলোকে ভালো করে গ্রিস করে নিচ্ছি। গ্রিস করে আমরা ওই ব্যাটারটা দিয়ে দিচ্ছি ইচ খোপে। একটা জিনিস মাথায় রাখবেন কি, এই ব্যাটারটা দেওয়া কমপ্লিট হলেই কিন্তু আপনারা গ্যাস ওভেনটা জ্বালাবেন, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা পুরোটাই আমি রেকর্ড করছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে কি আমরা এখানে গ্যাস এখনো ধরাইনি। এটা মিডিয়াম ফ্লেমে হবে, গ্যাস ধরিয়ে আমরা উপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি এইগুলো ভালোভাবে সেদ্ধ হয়। তারপরে আমরা ওটাকে উল্টিয়ে দেব, যদি একটা সাইড দেখি আমরা গোল্ডেন ব্রাউন হচ্ছে বা একটা সাইড যদি উল্টানো যাচ্ছে, তারপরে আমরা কিন্তু উল্টিয়ে দেবো। অন্য সাইডে যদি গোল্ডেন ব্রাউন হয়, তারপরে আমরা নামাবো সেটা। এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, স্পেশালি উইন্টার্সের জন্য তো এই রেসিপিটা খুবই ভালো। এটা আপনারা সসের সাথে সার্ভ করতে পারেন, আর এটা খেয়ে বলবেন কেমন লেগেছে। আর যদি এই ভিডিও আর রেসিপিটা ভালো লেগে থাকে, তো অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। থ্যাংকস ফর ওয়াচিং।